হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু রিমস আর্ট চ্যানেল। আজকে আমি দেখাবো গার্লিক চিকেন। তার আগে বলি, তোমরা যদি আমার বানানো এই রেসিপিটা পেতে চাও তাহলে অর্ডার করো বং ইটসে 9231356982 এই নাম্বারের মাধ্যমে। এই রেসিপিটা ছাড়াও আরও অন্যান্য রেসিপি পেতে হলে এই নাম্বারে ফোন করে অর্ডার করো, আমরা আপনার বাড়িতে অতি যত্ন সহকারে পৌঁছে দেব। ফোন নাম্বারটা আরও একবার বলে দিই, 9231356982। থ্যাংক ইউ। চলো আজকে দেখিয়ে দিই গার্লিক চিকেনের রেসিপিটা।